বাচ্চারা এক সময় বনের গভীর কূপের মধ্যে অনেক বাদুড় বাস করত। রাত নামলেই বাদুড়রা কুয়ো থেকে বেরিয়ে খাবারের ব্যবস্থা করত এবং সকাল হলেই তারা আবার বনে ফিরে যেত। কুয়োর অন্ধকারে বাস করত, উল্টো ভাবে ঝুলে ঘুমতো। এক সময় সমস্ত বাদুড় দিবালোকে কূপের ভিতরে উল্টে ঝুলে ঘুমাচ্ছিল। হঠাৎ আকাশে কালো মেঘ দেখা দিতে শুরু করলো, যার ফলে চারিদিক অন্ধকার হয়ে গেল। এদিকে একটা বাচ্চা বাদুড় জেগে উঠল। সে দেখলো কুয়োর বাইরে অন্ধকার গিয়ে উড়তে শুরু করলো। বনে উড়তে গিয়ে তার চোখে পড়লো একটা পাখির বাসার উপর। তিনটে বাচ্চা পাখি বাসার ভিতরে খেলা করছিল। ওদের দেখে বাদুড়ও উত্তেজিত হয়ে ছুটে গেল সেই পাখির বাসার দিকে।